हरे कृष्ण राधे राधे सबाई के आकाश बृंदावन ब्लगे स्वागतम। तो आज के अपन संगे एक इम्पर्टेंट कथा नहीं दीते अपन के तो आज के जो विषय अपन संगे आलोचना करते उत्थान एकादशी कब दामोदर व्रत कब शेष हो तो से नहीं आज के अपन संगे आलोचना करी। तो आज के एक पवित्र दिन आज के दिन हलो गोपाष्टमी और गोपाष्टमी दिन भगवान कृष्ण प्रथम गोचरिए। तो आज के लीला अपन के शुनिए यूट्यूबे भिडियो दिए रेजी अपनारा से दर्शन कर आसते परें। तो आज के जे विषय अपन संगे हमें आलोचना करब तो हलो गोपाष्टमी। तो आजकल दिन किंतु जे विषय अपन संगे आलोचना करब से हलो उत्थान एकादशी कब एवं दामोदर व्रत नियम सेवा कब शेष करब आज के गुरुत्वपूर्ण अपन संगे कथा नहीं अपना यदि मेने थकें तो अपन जीवन धन्य हो जाए। तो प्रत्येक एकादशी हमारे सनातनी जो बाध्यतामूलक पालन करार विधि रही है। तो तार मध्य किछु श्रेष्ठ एकादशी थाके जे रकम वैष्णवर जो सब ही श्रेष्ठ और जरा माने ना तादेर जन्य एकटाओ श्रेष्ठ नहीं एटा हलो बड़ विषय। तो आमरा जदि नियम निष्ठा मेने एकादशी व्रत पालन करी ताहले आमरा जन्म मृत्यु चक्र थेके मुक्ति हुए भगवत धाम प्राप्त करब एवं आमरा समस्त पाप थेके मुक्ति पाबो। तो आजकल जे विषय अपना संगे कथा बोलछी तो अपना सुनुन राधे राधे। तो उत्थान एकादशी आमरा जरा चातुर्मास व्रत करछी जरा आमरा कार्तिक दामोदर व्रत पालन करछी तारा उभय दुजने उत्थान एकादशी दिन थेकेई आमरा सेई व्रत भंग करब। तो चातुर्मासेर जेरकम स्वयं एकादशी थेके भगवान कृष्ण स्वयं करे निद्रा जाए चार मास जाबत भगवान निद्रा थाके। तो उत्थान एकादशी दिन भगवान उठे माने जागे। तो उत्थान एकादशी एमन एकटा एकादशी जे एकादशी दिन शालिग्राम एवं तुलसीर विवाह हय। उत्थान एकादशी दिन भगवान कृष्ण जागरण करे और उत्थान एकादशी थेके आमादेर वैष्णव समाजेर मध्ये जारा चातुर्मास व्रत करेछे जारा दामोदर व्रत पालन करछे तारा से व्रत भंग करे। तो एमन एकटा एकादशी एमन एकटा व्रत आमरा पालन करछि जेई व्रते पालन करार फले आमरा जन्म मृत्यु चक्र थेके मुक्ति पेये सीधा आमरा भगवत धाम गमन करब। तो आज के जारा दामोदर व्रत पालन करछेन तारा तो खुबी भाग्यवान एवं भाग्यपति। तो बचरे ए एकटा दिन आसे कार्तिक मास भगवान कृष्णे श्रेष्ठ बचरे आरो दू तीनटा मास रयेछे श्रेष्ठ किंतु ए कार्तिक मास सर्वश्रेष्ठ। एटा हलो राधारानीर मास एटा हलो भगवान कृष्णेर प्रिय मास। तो ए मासे जारा आमरा व्रत पालन करेछि तारा तो भगवान कृष्णेर काछे अत्यंत प्रिय होयेछि। तो आमरा सेई व्रत भंग कि करे करब देखुन अनेक विधि रयेछे अनेक नियम रयेछे किंतु एत विधि तो आमरा संसारी लोक आमरा फैमिलिर मध्ये थाकि आमरा सेटा ना मानते पारि किंतु आपनारा जेरकम दामोदर व्रत पालन करा शुरू करेछेन भगवान कृष्णेर काछे संकल्प करेछेन आमि सेई दामोदर व्रत नियम निष्ठा करे मानार प्रयास करछि प्रभु आमाके शक्ति दाओ आमाके आमाके सेरकम भावे भक्ति दाओ। तो सेरकम भावे आपनारा जेरकम करेछेन लास्टे एरकम करे भगवान कृष्णेर काछे आपनारा समर्पण हबेन हे प्रभु हे कृष्ण आमि एई दामोदर व्रत पालन करेछि आमि समस्त फल आमि तोमार चरणे अर्पण करछि आमार कोनो फलेर आशा आमार नेई आमार जे व्रतेर फले व्रत करे जे आमार एई चाई सेई चाई आमार कोनो किछु प्रयोजन नेई शुधु आमाके कृष्ण भक्ति प्रदान करो भगवान कृष्णेर चरणे समस्त फल आपनि अर्पण करबेन। आर उत्थान एकादशीर दिन आपनारा उत्थान एकादशी नियम निष्ठा सदाचार मेने आपनारा व्रत पालन करबेन। जदि
পারেন নির্জলা ব্রত পালন করবেন, আর যদি না পারেন তাহলে ফল খেয়ে আপনারা ব্রত পালন করবেন। আর উত্থান একাদশীর পরের দিন হলো দ্বাদশী, আর উত্থান একাদশীর দিনই শালিগ্রাম এবং তুলসী শালিগ্রামের বিবাহ হয়, সে ব্লগ আপনার সঙ্গে আসবে। আমাদের দামোদর মন্দিরে সেই তুলসী শালিগ্রামের বিবাহ হয়, আপনারা জীবনে তো অনেকে শুনেননি বা দর্শনও করেনি, সেই দর্শন আপনাদের সঙ্গে নিয়ে এসেছি। তো সেই উত্থান একাদশীর দিন থেকে আপনারা দামোদর ব্রত ভঙ্গ করবেন, আর দামোদর ব্রত পালন করে তারপরে আপনাদেরকে বৈষ্ণব সেবা করাতে হবে। তো বৈষ্ণব সেবা করলে আপনি পূর্ণ ফল লাভ করতে পারবেন। তো বৈষ্ণব সেবা এরকমভাবে করতে হবে, শুদ্ধ বৈষ্ণব ব্রাহ্মণ সেবা হলো পরে বৈষ্ণব সেবা করাবেন। আজকাল সদাচার ব্রাহ্মণ আপনি কোথায় পাবেন? ব্রাহ্মণরা আজকে অখাদ্য কুখাদ্য খাচ্ছে, তো সেই ব্রাহ্মণ সেবা করালে আপনার কোনো ফল হবে না। আপনি সদাচার যারা বৈষ্ণব, যারা প্রসাদ বুঝি, যারা নিত্য ভগবানের নাম করে, ভগবানের সেবা করে, ভগবানের চিন্তন করে, যারা তিলক করে, গলায় তুলসী মালা আছে, তারা হলো শুদ্ধ বৈষ্ণব। তাদের আচরণটা একটু অন্যরকম হয়। তো আপনারা সেই দামোদর ব্রত পরে আপনারা দ্বাদশীর দিন সেই বৈষ্ণব সেবার আয়োজন করবেন। যদি আপনারা যদি সেরকম শক্তি থাকে, আপনাদের ভক্তি থাকে, তাহলে বৃন্দাবনে সেই দামোদর ব্রতের ফলে আপনারা বৃন্দাবনে বৈষ্ণব সেবা করাতে পারেন। তো আমিও ভাবছি একটা বৈষ্ণব সেবা করাবো। তো আমি তো অনেক বড় প্ল্যানিং ছিল আমার, তো আমি আপনাদের মাঝে একাদশীতে সেই ব্যাপারটা তুলে ধরার প্রয়াস করছিলাম। তো আমি এখনই আপনাদেরকে নিউজ দিয়ে রাখছি, যারা দামোদর ব্রত পরে বৈষ্ণব সেবা করাতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা আমার দামোদরের চরণে আপনারা অর্পণ করতে পারেন, তাহলে আমরা দামোদরকে ভোগ লাগিয়ে বৈষ্ণব সেবা করিয়ে দিব। আপনাদের যেরকম সাধ্য আছে, আপনি 10 জন, 100 জন, 50 জন সেরকম সাধ্য আছে, সেরকমভাবে আপনি দিয়ে দিবেন, তাহলে আমরা সেটা মিলিয়ে বৈষ্ণব সেবা করাবো। আমারও 100 জনের বৈষ্ণব সেবা করার প্ল্যানিং রয়েছে। তো আপনি যেরকম সাধ্য আছে সেরকম দিবেন, তাহলে আমরা বৈষ্ণব সেবা বৃন্দাবনে করে দেবো। বৃন্দাবনে বৈষ্ণব সেবা সর্ব উত্তম। তো আপনারা আজকে যে গোপা অষ্টমী, এই গোপা অষ্টমীতে ভগবান কৃষ্ণ প্রথম গাইয়া চড়িয়েছিলেন, গো চড়িয়েছিলেন, তার থেকে গোপা অষ্টমী হয়েছে। আজকের দিনে খুবই মহত্বপূর্ণ দিন, আজকে ভগবান কৃষ্ণ গো চড়িয়েছিলেন, গো আজকে আমাদের গোপূজাকরণের বিধি রয়েছে। গোমাতাকে স্নান করিয়ে গোপূজা, গোমাতাকে খাওয়ানো, হ্যাঁ, গোমাতাকে আরতি করানো, প্রসাদ, তারপরে গোমাতাকে আমরা পরিক্রমা করা, হ্যাঁ, এগুলো বিধি রয়েছে। কিন্তু আমরা তো অনেকেই জানি না সেই গোপূজা কী করে করতে হয়। তো গোমাতা হলো আমাদের মা, আমাদের জগজ্জননী মায়ের পরে হলো গোমাতার স্থান, যার দুধ খেয়ে আমরা বড় হচ্ছি, যার দুধ খেয়ে আমরা জীবনযাপন করছি, পুষ্টি হচ্ছে, বুদ্ধি হচ্ছে। যাই হোক, তো আজকে গোপা অষ্টমীর ব্যাপারটা ছেড়ে দিলাম। তো আপনারা অবশ্যই সেই উত্থান একাদশীর দিন আপনারা ব্রত পালন করবেন। আর উত্থান একাদশী খুবই মহত্বপূর্ণ একাদশী, যে ব্যক্তি শ্রদ্ধা ভক্তিভাব নিয়ে উত্থান একাদশী ব্রত পালন করবে সে 1000 অসমের যজ্ঞের ফল পাবে। 1000 অসমের যজ্ঞের ফল, একটা অসমের যজ্ঞ করলে সে স্বর্গবাসী হয়, আর একটা একাদশী ব্রতের পালনে সে 1000 অসমের যজ্ঞের ফল প্রাপ্তি হবে। কত বড় সেই মানে ভাগ্য যে আমরা এত সুন্দর এই কলির যুগে ভগবান আমাদেরকে এত সুন্দর ফ্যাসিলিটি দিচ্ছে, আর এত সুন্দর ভক্তির মাধ্যমে আমরা ভগবত ধাম প্রাপ্তি হব। তো এটা আমাদের জীবনে একটা পরম সুযোগ, এই সুযোগ যদি আমরা হাতছাড়া করি, আজকে যদি আমরা ভগবান কৃষ্ণের চরণ কমল যদি আমরা বন্দনা না করতে পারি, ভগবান কৃষ্ণের চরণে যদি আমরা এই দেহটাকে অর্পণ না করতে পারি, সমর্পণ না করতে পারি, তাহলে মানব জন্মের কোনো মূল্য নেই। আজকে বিভিন্ন জায়গা, বিভিন্ন দেশ থেকে মানুষ বৃন্দাবনে আসছে, রাধারানীর সেবা করছে, হ্যাঁ, জীবনটাকে তারা বুঝতে পেরেছে যে জীবনের মূল্যটা কী। তো আপনারাও বৃন্দাবনে আসুন, বৃন্দাবন চৌরাশী কোষ পরিক্রমা করুন, বৃন্দাবনে এসে রাধারানীর চরণে আপনারা সমর্পণ হন, রাধারানীর সেবা করুন, আর গোপা অষ্টমী ব্রত পালন করুন। আপনাদের একাদশী ব্রত পালন করুন, তারপরে আপনারা দামোদর ব্রত ভঙ্গ করুন, বৈষ্ণব সেবা করান, তার মতো উত্তম আর নেই। তো একাদশী ব্রত আমরা কী করে পালন করব, অনেকের মনে প্রশ্ন। যারা একাদশী ব্রত পালন করে না বা পালন করার জন্য প্রয়াস করে, তাদের জন্য কী করণীয়,
তো আমি তো ফেসবুকে আগে প্রচার করতাম, কিন্তু এই ইউটিউব লাইফে এসেছি কদিন হলো, এই 6 মাস হলো ইউটিউব লাইফে এসেছি। তো আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করে রাখুন। আপনারা বৃন্দাবনের ব্যাপারে অনেক কিছু জানতে পারবেন। হ্যাঁ, ভক্তি জীবনটাকে কী করে শুরু করবেন, একাদশী ব্রত কী করে পালন করতে হয়, সব কিছু ডিটেলে আপনাদের মাঝে তুলে ধরার প্রয়াস করছি ধীরে ধীরে। তো আপনারা অবশ্যই সেই একাদশী ব্রত, একাদশীর আগের দিন যারা ব্রত পালন করছেন, যারা দামোদর ব্রত পালন করছেন, সেরকম নিরামিষ আপনাদের প্রসাদ পাচ্ছেন এই মাসে, তো সবাই প্রসাদ পাচ্ছেন আশা করি। তো এই মাসে যেরকম প্রসাদ পাচ্ছেন সেরকমভাবে আপনারা প্রসাদ পাবেন একাদশীর আগের দিন। তো উত্থান একাদশীটা কবে এটা তো বলিনি আপনাদেরকে। উত্থান একাদশীটা হয়েছে নভেম্বরের চার তারিখ হলো উত্থান একাদশী। নভেম্বরের 4 তারিখ উত্থান একাদশী শুক্রবার দিন পড়েছে। বৃন্দাবনের লক্ষ লক্ষ ভক্তরা পরিক্রমা করবে এবং তুলসী শালিগ্রামের বিবাহ হবে, খুবই একটা আনন্দের দিন। তো আপনারা সেরকমভাবে সে তুলসী মহারানীকে, যাদের বাড়িতে শালিগ্রাম আছে তারা বেশি বেশি ভগবানকে তুলসী অর্পণ করবেন, যাদের বাড়িতে শালিগ্রাম নেই তারা ভগবান কৃষ্ণের উদ্দেশ্য করে আপনারা ফটোতে হোক বিগ্রহতে হোক ভগবানকে তুলসী অর্পণ করবেন, বেশি বেশি অধিক মাত্রা তুলসী অর্পণ করবেন। আর আমরা তো সেরকম বৃন্দাবনে যারা থাকি তারা তো জানে যে তুলসী শালিগ্রামে বিবাহ হয়, যেরকম আমাদের সামাজিকভাবে সমাজে যেরকম বিবাহ হয় সেরকমভাবে তুলসী শালিগ্রামে বিবাহ হয়ে থাকে। আপনারা অবশ্যই সেই ব্লগ দর্শন করতে পারবেন, আপনাদের সঙ্গে নিয়ে আসবো। আর আপনারা সবাই সেই দামোদর ব্রতর সমাপ্তিটা সেই উত্থান একাদশীতেই ভঙ্গ করবেন। তো অনেকের মনে প্রশ্ন থাকবে যে আমরা তো পূর্ণিমা থেকে সে ব্রত পালন করছি, দামোদর ব্রত পূর্ণিমা থেকে নিয়েছি, তো তারা কী করে পালন করবে? যারা বিজয় দশমী একাদশী থেকে, বিজয় দশমীতে যে একাদশী চলে একাদশী থেকে নিয়ম সেবা শুরু করেছে, কার্তিক নিয়ম সেবা, তারা সেই উত্থান একাদশীতেই দামোদর ব্রত তারা ভঙ্গ করবে। তো আমরা উত্থান একাদশী থেকে ভঙ্গ করব, আমরা একাদশী থেকে বিজয় দশমী থেকে আমরা ব্রত শুরু করেছি, আমরা বিজয় দশমীতে শুরু করেছি, এই উত্থান একাদশীতে আমাদের দামোদর ব্রত ভঙ্গ হবে। আর যারা পূর্ণিমা থেকে লক্ষ্মী পূজা থেকে আপনারা নিয়েছেন দামোদর ব্রত, তারা সেই পূর্ণিমা থেকে আপনারা ভঙ্গ করবেন। তো আজকে আপনাদের সঙ্গে কিছুটা সময় শোনালাম লীলা, আপনারা সবাই সেই একাদশী ব্রত পালন করুন। একাদশীর দিন আপনারা ফল জল আপনারা জাস্ট পাবেন, যারা পারেন নির্জলা থাকার জন্য। আর বেশি বেশি অধিক মাত্রা হরিনাম জপ করেন, গীতা ভাগবত আপনারা শ্রবণ করবেন, পাঠ করবেন, আর কৃষ্ণ ভাবনাময় থাকবেন, আর অসৎসঙ্গ থেকে দূরে থাকবেন, সৎসঙ্গের মধ্যে থাকবেন, আর আপনাদের জীবন ধন্য করবেন। আর একাদশীর পরের দিন আপনারা বৈষ্ণব সেবার আয়োজন করবেন। তো আমি বলে দিয়েছি আপনারা কীভাবে করতে পারেন। তো আজকের ব্লগে অবধি, পরবর্তী ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমি এক্ষুনি আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি, আপনারা শুনুন আর জানুন আর সেই একাদশী ব্রত পালন করুন। উত্থান একাদশী নভেম্বরের 4 তারিখ শুক্রবার, রাধে রাধে, শ্রী রাধা দামোদর লাল কি যায়, যমুনা মহারানী কি যায়, বৃন্দাবন ধাম কি যায়, রাধে রাধে।